আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতেছেন আরাফাত কম্পিউটার শপ 2 এর ভিডিও। তো আমাদের কিন্তু আরাফাত কম্পিউটার শপ 1 এ কিন্তু রেগুলার ল্যাপটপের ভিডিও দেওয়া হয়। তো আমাদের এটা নতুন চ্যানেল। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে পিসি কিনতে চান তারা কিন্তু এই ভিডিওর সম্পূর্ণ দেখতে পারেন। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই। আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমরা কিন্তু এখানে 3টা পিসির বিল করেছি একেবারে লো বাজেটের মধ্যে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে পিসি কিনতে চান তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তো আমরা প্রথমে যে ভিডিও পিসিটা দেখাচ্ছি, এটা কিন্তু কনফিগারেশন হলো কিন্তু এখানে বোর্ড বোর্ড দেওয়া হয়েছে, মাদারবোর্ড দেওয়া হয়েছে কিন্তু আসুস ব্র্যান্ডের G41 মাদারবোর্ড এবং র্যাম দেওয়া হয়েছে কিন্তু DDR3 4GB র্যাম, হার্ড ডিস্ক কিন্তু 500GB। তো এই পিসিতে আপনারা কিন্তু নরমালি সকল ধরনের কাজ করতে পারবেন। আপনারা যারা ভিডিও এডিটিং কাজ করতে চান করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, বিভিন্ন কাজগুলো কিন্তু এই পিসিতে করতে পারবেন। এবং এই পিসির কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 2 মাসের এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পিসিগুলো ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যেকোনো প্রান্ত থেকে কিন্তু এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আপনারা যারা পিসি নিতে চান তারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে চালু করে কিন্তু পিসিটা দেখানো যাবে। আপনারা চালিয়ে নিতে পারবেন। তো মাত্র 4,500 টাকার মধ্যে এই পিসিটা আপনি নিতে পারবেন। এই পিসিটা মাত্র 4,500 টাকায় অনেক ভালো হবে। 4,500 টাকার মধ্যে কিন্তু অনেক ভালো একটি পিসি হবে। তো গাইস, এরপরে আমরা যে পিসিটা বিল করছি, তো গাইস এটা হলো Core i3 পিসি, Core i3 ফার্স্ট জেনারেশন। এটাতে মাদারবোর্ড দেওয়া হয়েছে H55 এবং র্যাম কিন্তু 4GB। আপনারা কিন্তু 8GB র্যামও ইউজ করতে পারবেন। এটাতে হার্ড ডিস্ক দেওয়া হয়েছে কিন্তু 500GB। মাত্র 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন Core i3 এর এই পিসিটা। আর এই পিসিতে কিন্তু আপনারা চাইলে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, এডিটিং এ ধরনের কাজ করতে পারবেন। তো আমার মনে হয় 5,500 টাকার মধ্যে এই পিসিটা কিন্তু বেস্ট হবে আপনাদের জন্য। এটাও কিন্তু অনেক ভালো পিসি। এটাও কিন্তু আমরা 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। তো গাইস, এরপর আমরা যে পিসিটা বিল করেছি এটা হলো Core i3 4th জেনারেশনের পিসি। তো এটাতে র্যাম দেওয়া হয়েছে 8GB র্যাম, হার্ড ডিস্ক কিন্তু 500GB। আপনারা চাইলে কিন্তু এসএসডি ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে গিগাবাইটের H81 মাদারবোর্ড। আর এটাতে কিন্তু অনায়াসে আপনি গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এ ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই পিসিটা বিল করেছি মাত্র 7,500 টাকা। 7,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Core i3 4th জেনারেশনের পিসি। দেখেন গাইস, আমরা কিন্তু এত কম বাজেটের মধ্যে পিসি বিক্রি করে। মূলত এই পিসিগুলো তো অফিসিয়াল পিসি, একেবারে আনটাচ প্রোডাক্ট, কোনো রকম কোনো সার্ভিসিং করা হয় না। এই রিকন্ডিশন পিসি আমরা কিন্তু সারা বাংলাদেশে পিসিগুলো একেবারে কম বাজেটের মধ্যে বিক্রি করি। তো আপনারা যারা নিবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই। আল্লাহ।